1:30 বেজে গেছে তিতলি, আবার রেডি হয়ে নাও। কি হলো? সই করতে হবে, রেজিস্ট্রি চিঠি। এখানে কি খুঁজছো? তোমার কলমগুলো কি কেবল ফ্যান লেটার লেখার জন্য? চিওবার জন্য। তোমার নতুন হবল শ্যাম্পুটা, এই একটা ম্যাজিক দেখবে। এখানে বেশ গরম, আষাঢ় মাস পড়তে চললো, বৃষ্টির ছিটে ফোঁটা নেই। অমরের পৌঁছ সংবাদ পেলে আমাদের জানাস। তো দাদা লিখেছে অমর বম্বে গেল, একবার নাগপুর হয়ে গেল না। একবার জানলে অন্তত স্টেশনে এসে দেখা করতে পারতাম। মা তুমি লেখনি বাপি প্লেনে করে গেছে? ও মা, সেটা আবার আলাদা করে লেখার কি আছে? তিতলি পানাচিও না। সরি, তোরা একদিন সাবধানে, কদিন সাবধানে থাকিস। অমর থাকবে না, আবার ঠান্ডা লেগে অসুখ বিসুখ করলে। আচ্ছা দিদু কি এখনো তোমাকে এতটুকু ভাবে মা? কি করবে বলো? মা হবার মতো কিছু কিছু অপরাধ তো মেয়েদের মাঝে মাঝে করতে হয়। তোমার জামা কাপড় বের করছো? করছি। ও কি পরবি বল, বের করে দিচ্ছি। আমি বের করছি। কি সুন্দর গন্ধ তোমার গায়ে। না আর দেরি করো না তিতলি, কিরকম ফগ দেখেছো আজ? এতটা রাস্তা যেতে হবে না? আচ্ছা প্লেন রাইডটা আমি আসবে বলো, এসছে কোনোদিন? সেটা ধরে নিয়ে কি বাড়ি থেকে বেরোনো উচিত হবে? যেন বাপির হাতে চিঠিটা পাঠালেই হতো। বাপি তো সেই বম্বেতেই গেল, কার হাতে একটা পাঠিয়ে দিত ওই ড্রেসে। আর খামের উপর লিখে থাকতো বেয়ার ওয়েটস রিপ্লাই। তুমি ঠাট্টা করছো? না সিরিয়াসলি বলছি, হাতে হাতে উত্তরটা এসে যেত। তুমি সাজে না কেন মা? সাজে তোমায় কি সুন্দর দেখায়। রোদ্দুর উঠে গেছে দেখ। সেদিন কুয়াশার মধ্যে তুমি কি একটা পোয়েম বলছিলে, আরেকবার বলো না। কি পোয়েম? লাইনগুলো মনে নেই, কিন্তু খুব সুন্দর ছিল। পোয়েম? ও সঞ্চিতাতে আছে, বের করে দেবো, দেখে নিস। না তুমি বলো এখন। ফোনটা ধর। বলো না। এটা বড় কবিতা তিতলি, বলতে সময় লাগবে। একটুখানি বলো। আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাহার গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গায়ের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। মেঘ পিয়নের কোথায় বাড়ি, কোথায় সে কোন দূরে, আষাঢ় হলেই কোথা থেকে আসে আকাশ জুড়ে। মন খারাপের দিস্তে গুলি, মন খারাপের দিস্তে গুলি কখন বিলি করে, রাত জাগা কোন ভোরে, মেঘের দ্বীপ প্রহরে, পাকদণ্ডী পথে